ডিয়ার ভিউয়ার্স, বর্তমানে আমি আছি চায়না। এখানে রাতে আমাদের এলাকায় প্রচুর বরফ পড়েছে, আর সেই দৃশ্য দেখানোর জন্য আমি এখন আপনাদেরকে নিয়ে যাব নিকটবর্তী একটা পার্কে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি আপনি দেখবেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওতে আমি যা দেখাবো তা জীবনেও দেখেননি। বিশ্বাস না হলে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করা যাক। কের গেট সত্যি মনোরম। 7ই নভেম্বর 2021 সোনোঝরা সকালের দৃশ্য। সত্যি অবাক করার মতো। দেখতে থাকুন ইটিসি টিপস অ্যান্ড ট্রিক্স বাংলা। আমি আছি আপনাদের সাথে। দেখুন কি সুন্দর কারুকার্য। সকালবেলা এত সুন্দর হবে আগে জানা ছিল না। দেখুন বাতাসের তালে তালে গাছ থেকে বরফের আবরণ, বরফের কণা ছিটকে পড়ছে। নিজ চোখে না দেখলে এটা ভাবাই যায় না যে এত সুন্দর হতে পারে। এবছরের শীতের সকালের এটাই প্রথম। দেখুন গানের তালে তালে কি সুন্দরভাবে নেচে গেয়ে মানুষকে আনন্দ দিচ্ছে সকালবেলা, তাই লোকজন খুব কম। এখন সকাল 9:30। চতুর্দিকে বরফ আর বরফ। এ যেন বরফে ঢাকা সকাল। যেদিকে চোখ যায় চতুর্দিকে সাদা রং ধারণ করেছে। আমার মতো অনেকেই এখানে আছে। এটা একটি পার্ক আমাদের বাসার নিকটবর্তী। ভিডিও ধারণ করার উদ্দেশ্যে আমি এই পার্কে এসেছিলাম। কিছু দৃশ্য দেখানোর জন্য আজকে এই পার্কে আসা। আমার মতো অনেকেই এই বরফের ছবি ভিডিও তোলার জন্য হ্যালো নিহাও আসছে।
Oh, Fei Sang Hao. Nice to meet you. 한가위 싱런시니. Fei Sang Hao. শুধু বরফ আর বরফ। সকালবেলা আজ সাপ্তাহিক ছুটির দিন, তাই এই বরফ দেখানোর জন্য বাসা থেকে বের হয়েছি। দেখি স্বল্প সময়ের ভিতরে ভিডিও ধারণ করার চেষ্টা করব। দেখুন কি অবস্থা। (2021) সালের আজকেই প্রথম দিন এই বরফ পড়ার জন্য। দেখুন পার্কের সাইডে গাড়ির দৃশ্য। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মোবাইলের ক্যামেরায় সব দেখানো যায় না, তারপরেও চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখানোর। আমার মতো অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে। সাপ্তাহিক ছুটির দিন দেখুন একেবারে মনে হয় লবণে, দেখুন পা ডুবে যায়। কি অবস্থা! এ যেন লবণ। সমুদ্র পাড়ে যেমন লবণের সারি দেখা যায় স্তূপাকৃতি, এটাও ঠিক তেমনই। দেখুন আমার পায়ের দৃশ্য, একেবারে 5 থেকে 6 ইঞ্চি। মনে হচ্ছে এ যেন লবণের স্তূপ। দেখুন সারি সারি, খণ্ড খণ্ড। গাছপালা ডেকে গেছে। শীতের কারণে মোবাইল হাতে রাখা অনেক কঠিন। ছবি তোলার পরে দেখতেছে কেমন লাগে। আমি একা, তাই চেষ্টা করছি মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও করার। এই দেখুন আমি এখন হাঁটতেছি উত্তর দিকে। এই পার্ক আমাদের যেখানে থাকি সেখান থেকে পশ্চিম দিকে। বামে ডানে সর্বত্রই সাদা রং। এখন আমি পশ্চিম দিকে হাঁটতেছি। হাঁটতে হয় খুব সাবধানে। এই দেখুন হাঁটা চলার পথ পার্কের ভিতরে। কিছুক্ষণ আগে এই পথগুলো
ক্লিনাররা পরিষ্কার করে দিয়েছে, সেই জন্য হাঁটা যায়। এখন সকাল 9:30টার মতো। দেখুন, যারাই পার্কে এসেছে তারাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। পার্কটা অনেক বড়। সম্পূর্ণ পার্ক ঘুরতে অনেক সময় প্রয়োজন। অত বড় ভিডিও ধারণ করা সম্ভব না, তাই আমি সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। এখন আমি হাঁটতেছি পূর্ব দিকে। দেখুন কি অবস্থা, মনে হয় লবণের স্তূপ। ডানে বামে চতুর্দিকে শুভ্র আকার ধারণ করেছে, সাদা। শুভ্র মানে সাদা। কেউ কেউ লবণের মতো স্তূপ করে রেখেছে। অনেক সুন্দর দৃশ্য। ফেইসাং নিহাও। এখন বরফ, মনে হচ্ছে সল্ট, লবণ। এখানে দেখুন এরা, হ্যাঁ নিহাও, ফেইসাং হাও। ভেরি নাইস। হ্যালো, নিহাও। হ্যাঁ, নাইস টু মিট ইউ। বরফে কি সুন্দর করে ঢেকে দিয়েছে পুরো শরীর। ঘোড়া জেব্রার দৃশ্য দেখুন, এর নাম বলা কঠিন। দেখুন, মোবাইল হাতে রাখতে অনেক কষ্ট হচ্ছে, কারণ হাত ইতোমধ্যে অবশ হয়ে গেছে ঠান্ডার কারণে। দেখুন, পার্কে তেমন জনমানব নেই। যারা এসেছে তারা শুধু এই দৃশ্য দেখার জন্য। এই শীতের মৌসুমের প্রথম বরফ পড়ার দৃশ্য, তাই অনেকেই খুব খুশি দেখার জন্য বাসা থেকে বের হয়েছে। দেখুন, বরফ দিয়ে মানুষ আকৃতির মূর্তির মতো করে রেখেছে। এরাও কিছু একটা তৈরি করার চেষ্টা করছে। দেখুন ভিডিওতে। অনেক সুন্দর কারুকার্য, না দেখলে মিস। ও ফেইসাং হাও। 谢谢。来让那个拍照片。সোনো ফেইসাং ফেওলিয়াং। দেখুন কি সুন্দরভাবে মানুষ আকৃতির। ও নিহান ফেওলিয়াং। ওয়াংজিয়ে। Yeah. So nice. Good job. Ni yoga haojui. 哇呀，认识你很高兴。很高兴认识你。衣服脏了没有？呀呀，
Oh, so many people enjoy the morning. You see? একজনে বরফের মতো কি সুন্দরভাবে বলের মতো করে রাখছে দেখুন ওয়াও সো বিগ অলসো নাইস একটু কাছে যেয়ে দেখি কি অবস্থা দেখুন বরফের বল আমার মতো আরও অনেকে দৃশ্য ধারণ করার চেষ্টা করছে সো গুড অ্যান্ড নাইস ওয়াও ফেইসাং হাও দেখুন আমার মতো অনেকেই অনেকে এখানে আনন্দ উপভোগ করছে কীরকম ঠেলে ঠেলে বরফ দিয়ে বলের মতো তৈরি করে রাখছে এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর ও ফেইসাং হাও দেখুন so nice so nice 谢谢 দেখুন দৃশ্য সত্যি অবাক করার মতো এই দৃশ্য স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না দেখুন এখানে ফেইসাং হাও দেখুন মেয়ে পারতেছে না তাই বাবা তাকে হেল্প করতেছে একসাথে আনন্দ করার জন্য দেখুন এখানেও একই দৃশ্য অনেক বড় এগুলো অনেক পারতেছে না বলতেছে ওর বাবাকে হেল্প করার জন্য গুড গুড জব অনেকেই আনন্দ উপভোগ করছে এর ভিতরে অনেক আনন্দ আছে মজা আছে যাই হোক যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করার চেষ্টা করেছি এই দৃশ্য ভোলার নয় স্মৃতি হয়ে থাকবে যুগ যুগ ধরে অনন্তকাল ইটিসি টিপস অ্যান্ড বাংলা চ্যানেলের মাধ্যমে একদিন আমি মরে যাব কিন্তু আমার এই স্মৃতি বাঁচতে থাকবে ইউটিউবে ধন্য ইউটিউবকে ধন্যবাদ জানাতে হয় কারণ আমি মারা যাব ইউটিউব মারা যাবে না তাই ইউটিউবে আমার এই স্মৃতি অ্যাড করতে পেরে আমিও ধন্য ইউটিউবের উছিলায় আমার এই চ্যানেলের নাম লেখা থাকবে ইউটিউবের ইতিহাসে আর এই সেজন্য নিজেকে অনেক ধন্য মনে করছি ইউটিউবে এসে টাকা উপার্জন করা মূল উদ্দেশ্য নয় আমার স্মৃতি বিজড়িত অনেক শিল্পকলা এর মাধ্যমে তুলে ধরব আর সেজন্যই চ্যানেল খুলেছি তবে আমার চ্যানেল
ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে, এটা ভিউয়ার্সদের কারণেই। ভবিষ্যতে আমার এই চ্যানেল আরও উন্নতির দিকে এগিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতে এখানেই শেষ করব। ভালো থাকুক সবাই। 老爸帮个忙，你好。你好， Ah, so big. He cannot 老爸把这撞了。 push alone. He asked his father for helping. 你好，你好，大家好。দেখুন অনেক সুন্দর, সত্যি মনোরম এই দৃশ্য। আমি অনেক খুশি, কারণ এরকম দৃশ্য আমি এই প্রথম দেখলাম। চায়নাতে আমি কাজ করি 5 বছর, চায়নাতে আমি কাজ করি 5 বছর, কিন্তু এই 5 বছরের ভিতরে এটাই আমার প্রথম। হ্যালো, নি হাও, হানগাওছি রুনছিনি, সোনো ফেসাং ফেওলিয়াং। দেখুন বাচ্চারা কত সুন্দরভাবে আনন্দ উপভোগ করছে তাদের পরিবারের সাথে, বাবা মার সাথে। সূর্য আবার ঢেকে যাচ্ছে, কনকনে শীত, সেই সাথে ঠান্ডা বাতাস। দেখুন বরফ বলের মতো করে তার উপরে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর। আজ সকালে এই পার্কে আসতে পেরে আমিও নিজেকে ধন্য মনে করছি, কারণ এই দৃশ্য চায়নাতে আমি এই প্রথম দেখলাম। দেখুন কি সুন্দরভাবে বলের মতো বানানোর চেষ্টা করছে, আর এর ভিতরেও তারা খুঁজে পাচ্ছে অনেক আনন্দ, অনেক সুখ। দেখুন বিন্দুর থেকে সিন্দুর সৃষ্টি, অর্থাৎ প্রথমে 2 হাতের মুঠোতে ছোট্ট একটা বলের মতো করে, এরপরে পর্যায়ক্রমে ঠেলে ঠেলে কীরকম অনেক বড় বলের চেয়ে অনেক বড় তৈরি করে ফেলছে। নিহাও, যারা ভিডিও দেখছেন ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, কারণ আপনাদেরকে এই দৃশ্য দেখানোর জন্য প্রচুর শীতের মাঝেও আমি এই পার্কে এসে হাজির হয়েছি। আমি নিজেও অনেক খুশি, কারণ এই দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি। তাই যতটুকু পেরেছি মোবাইল ফোনের মাধ্যমে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য ভিডিও ধারণ করেছি। ভালো থাকুন সবাই, খুদা হাফেজ। আজকের মতে এ পর্যন্তই, কথা হবে আবার অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবার শুভকামনা করে
এখানেই শেষ করব। খুদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, আপনার যে কোনো মতামত তুলে ধরুন। আপনি যদি আমার এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা নোটিফিকেশন বেল ঘন্টা অন করে রাখুন, তাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।